নিশি নামের ছোট্ট মেয়েটা তখন মাত্র ৮ বছরের। সে থাকতো সবুজে ঘেরা এক ছোট গ্রামে, যেখানে সকাল হলেই পাখির ডাক আর বিকেল হলেই বাতাসে ভেসে আসতো জঙ্গলের গন্ধ। গ্রামের পাশে ছিল বিশাল এক অরণ্য। লোকজন যাকে ভয় পেত, কিন্তু নিশি সেই জঙ্গলকে ভালোবাসতো। তার কাছে জঙ্গল মানে রহস্য, রূপকথা আর অজানা বন্ধুত্বের ডাক। নিশিদের দাদু তাকে প্রায়ই গল্প শোনাতেন বনের রাজা বাঘদের কথা। দাদু বলতেন, বাঘ শুধু হিংস্র নয়, ওরা সাহসী আর বিশ্বস্ত। নিশি চোখ বড় বড় করে শুনতো আর মনে মনে ভাবতো, যদি একদিন সে বাঘদের সঙ্গে খেলতে পারত। একদিন বর্ষার শেষে রোদেলা সকালে নিশি বনের ধারে খেলতে খেলতে একটু ভেতরে ঢুকে পড়ল। সে জানতো না আজ তার জীবনের সবচেয়ে আশ্চর্য দিন হতে চলেছে। হঠাৎ ঝোপের আড়াল থেকে নরম একটা শব্দ এলো, গর্র। নিশির বুক কেঁপে উঠল, কিন্তু দাদুর কথা মনে পড়তেই সে ভয় পেল না। ধীরে ধীরে সামনে তাকিয়ে সে দেখল একটা বড় সড়ো ডোরাকাটা বাঘ বসে আছে, কিন্তু তার চোখে রাগ নেই, আছে কৌতূহল। নিশি সাহস করে বলল, তুমি কি বনের রাজা? বাঘটা যেন বুঝলো, মাথা নেড়ে ধীরে ধীরে লেজ নাড়ল। ঠিক তখনই আরেকটা, তারপর আরেকটা, এভাবে একে একে বেরিয়ে এলো অনেকগুলো বাঘ। মোট 5টা বাঘ। কিন্তু আশ্চর্য, কেউই গর্জন করল না, বরং তারা গোল করে বসে পড়ল, যেন খেলায় ডাক দিচ্ছে। নিশিরের ভয় পুরো উধাও হয়ে গেল। সে পাতা কুড়িয়ে বল ছুড়ল, বাঘেরা লাফিয়ে লাফিয়ে সেটা ধরল। কখনো লুকোচুরি, কখনো দৌড়ঝাঁপ, জঙ্গলের ভেতর হাসি আর খেলার আনন্দে ভরে উঠল। নিশি বুঝতে পারল, এই বাঘগুলো সাধারণ নয়, এরা বনের রক্ষক, জাদুকরী বন্ধু। সবচেয়ে ছোট বাঘছানাটার নাম নিশি দিল ডোরি। ডোরি সবসময় নিশির পাশে পাশে থাকতো। নিশি যখন পড়ে যেত, ডোরি নরম করে তাকে ঠেলে উঠিয়ে দিত। বড় বাঘগুলো দূর থেকে পাহারা দিত, যেন নিশির কোনো ক্ষতি না হয়। খেলার ফাঁকে ফাঁকে নিশি বাঘদের সঙ্গে কথা বলতো। সে গ্রামের কথা বলতো, স্কুলের কথা, তার স্বপ্নের কথা। সে বড় হয়ে বনরক্ষী হতে চায়। বাঘেরা চোখ মেলে শুনতো, আর মাঝে মাঝে গলার ভেতর নরম শব্দ করত, যেন সম্মতি জানাচ্ছে। হঠাৎ আকাশ মেঘে ঢেকে গেল। বৃষ্টি নামার আগের গম্ভীর নীরবতা। বাঘদের নেতা এগিয়ে এসে নিশির সামনে দাঁড়ালো। তার চোখে ছিল সতর্কতার বার্তা। নিশি বুঝতে পারল, এখন ফিরে যাওয়ার সময়। সে বাঘদের জড়িয়ে ধরল, ডোরির কপালে হাত বুলিয়ে দিল। আমি আবার আসব, নিশি বলল। বাঘেরা একসাথে গর্জন না করে নরম শব্দ করল, যেন বিদায়ের গান। বৃষ্টি নামার ঠিক আগে নিশি নিরাপদে গ্রামে ফিরে এলো। কেউ বিশ্বাস করল না তার গল্প, শুধু দাদু